আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আরহাম একাডেমির পক্ষ থেকে সি প্রোগ্রামিংয়ের প্রথম ধাপে। আমাদের প্রথমেই একটি আইডি ইনস্টল করে নিতে হবে। তো কোড ব্লক একটি জনপ্রিয় আইডি সি প্রোগ্রামিংয়ের জন্য এবং সি প্লাস প্লাসের জন্য। তো চলুন আমরা গুগল থেকে আমাদের কোড ব্লকস আইডিটাকে খুঁজে নিই। তো codeblocks.org এটাই হলো কোড ব্লকের নিজস্ব সাইট। চলেন আমরা এখান থেকে ডাউনলোড দিয়ে নেব। তো এখান থেকে এটা আসলে কি একটা ওপেন সোর্স ক্রস প্ল্যাটফর্ম ফ্রি সি এবং সি প্লাস প্লাস অ্যান্ড ফরট্রান ল্যাঙ্গুয়েজের জন্য একটা ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, অর্থাৎ ওএসের সাথে ইন্টিগ্রেট করে মার্জ করে আমরা ডেভেলপমেন্টের একটা প্রোগ্রামিং ভাষা লেখার পরিবেশটা তৈরি করতে পারি। চলুন কথা না বাড়ি আমরা ডাউনলোড অপশনে চলে যাই। তো এখানে অনেকগুলো অপশন। তো ডাউনলোড দ্য বাইনারি রিলিজ, ডাউনলোড দ্য সোর্স কোড, রিড টাইপ সোর্স কোড ফ্রম এসভিএন। তো এগুলোর ডিটেলসগুলো আপনারা পড়বেন, বুঝতে সহজ হবে। তবে আমাদের জন্য এটা যেহেতু ইজি ইনস্টলেশন প্রক্রিয়াটা, তো আমরা এটাকেই ডাউনলোড দিয়ে নিচ্ছি। তো আমাদের এটা বিভিন্ন ভার্সনের জন্যই রয়ে গেছে। তো আমাদের পিসি যেহেতু উইন্ডোজ, তো আমরা উইন্ডোজেরটা বিশেষ করে আমার পিসি যেহেতু উইন্ডোজটাই চুজ করছি। তো এইখানে যে ভার্সনগুলো রয়ে গেছে setup.exe বিভিন্ন ভার্সনটার মধ্যে আসলে এই ডিটেলসগুলো আপনারা একটু পড়ে দেখার চেষ্টা করবেন। তো আমার আসলে প্রয়োজন মেইন ওয়েজ নো setup.g এটা। তো এই exeটাই আমি আসলে ডাউনলোড দিয়ে নিলাম। তো ডাউনলোড একটু সময় লাগবে। exe ফাইলটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এটা প্রায় 86.2 MB, একটু সময় লাগবে। আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। আমরা এবার ইনস্টলেশন করে ফেলব। সেটা ফাইল যেহেতু .exe, এটাকে রান করলে ইনস্টলেশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো এটাকে আমাদের ইয়েস দিতে হবে। এখানে নেক্সট, এবং এটাকে আমরা যে নিউ জেনারেল পাবলিক লাইসেন্স ভার্সন এত ইউজ করব, এগ্রি, ঠিক আছে। এখানে সব সিলেক্ট আছে, এখানে কোনো কাস্টমাইজেশনের প্রয়োজন নেই, ডিফল্ট ইনস্টলেশনটা হলেই। তো সিতে এটা ডিরেক্টরি, ঠিক আছে। স্পেস রিকোয়ার্ড 253.4 MB, স্পেস অ্যাভেলেবল 26.1 GB, সো মোর দ্যান নিড। ইনস্টলেশন শুরু হয়ে গেল, একটু সময় নেবে ইনস্টলেশনে। আমাদের ইনস্টলেশন প্রায় শেষের দিকে। Do you want to run code blocks now? Yes. Setup was completed successfully. Next, finish. কোড ব্লকের 17.12 ভার্সনটা আমাদের ইনস্টল হয়ে গেছে, এখন রান হচ্ছে। ফার্স্ট টাইম একটু টাইম নেবে।
এটি একটি ওপেন সোর্স ক্রস প্ল্যাটফর্ম আইডিই, অর্থাৎ যে কোনো অপারেটিং সিস্টেমে এটা ইন্টিগ্রেট হতে পারে। আর এটার সোর্স ওপেন বিধায় যে কোনো এক্সপার্ট ডেভেলপার এটার মধ্যে আরও নতুন ফিচার অ্যাড করতে পারেন ডেভেলপ করে। তো এখানে একটা এরর দেখা যাচ্ছে যে আমাদের আসলে কম্পাইলারটা পাইনি, কম্পাইলার সেট করে দেওয়ার একটা অপশন আমাদের মিস হয়ে গেছে। তো আমরা এখান থেকে সেট করে নিতে পারি। কম্পাইলার অপশনে গিয়ে এখান থেকে আমরা রিসেট ডিফল্ট যদি দিয়ে দিই, ইয়েস, রিসেট কম্পাইল রিয়েলি শিওর, ইয়েস, auto detect installation path of GNU GC compiler in C program file code block এত ওকে। তো আমরা এবার দিয়ে দিলাম, আমাদের প্রবলেমটা সলভ। তো আমরা একটা প্রাথমিক পর্যায়ে ইনিশিয়াল ফাইল তৈরি করব সিতে। তো এজন্য আমরা এখান থেকে নিউ ফাইলে গিয়ে ফাইল নিতে পারি, ফাইলে গিয়ে নিউকে গিয়ে এমটি ফাইল নিতে পারি, ক্রিয়েট নিউ প্রজেক্ট থেকেও নিতে পারি। তো মোস্ট ইজি যেটা সেটা আমরা নিয়ে নিলাম, তিনটাতে একই কাজ হবে। প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে, ইনক্লুড করে দিতে হবে একটা হেড কোড, ইনক্লুড লেস দ্যান, এর মধ্যে আমাকে stdio.h এই কথাটি লিখে দিতে হবে। এগুলো নিয়ে আমরা ফার্দার ডিসকাশন করব। প্রাথমিক পর্যায়ে ডিটেলসে যেতে চাচ্ছি না যাতে কঠিন হয়ে যায়। তো এখানে আমাকে একটা ফাংশন ঘোষণা করতে হবে, মেইন যে ফাংশনটা। তো এটা টাইপ আমি বলে দিতে পারি, এটা ইন্টিজার টাইপ। তো ফাইলটার নাম হবে মেইন। আর যে কোনো ফাংশনের একটা ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ থাকে এবং তার কোডটা লেখা হয় অধিকাংশ প্রোগ্রামিংয়ের জন্যই এই কার্লি ব্র্যাকেট শুরু এবং শেষ। এর ভেতরে যদি আমি কোনো মেসেজ স্ক্রিনে শো করতে চাই তাহলে আমাকে প্রিন্ট ইফ ফাংশনটা ঘোষণা করতে হবে এবং প্রত্যেকটা কোডের শেষে মনে রাখতে হবে প্রত্যেক লাইন কোডের শেষেই একটি করে সেমিকোলন হবে। এটা অধিকাংশ প্রোগ্রামিংয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তো এখানে কোনো স্ট্রিং ভ্যালু দিতে হলে আমাকে ডাবল কোটেশনের মধ্যে এটাকে লিখতে হবে। তো আমরা যদি লিখতে চাই ওয়েলকাম টু ফার্স্ট ক্লাস অফ ICT using C প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সো এটাকে আমাকে প্রথমত বিল্ড করতে হবে, এরপরে রান করতে হবে। আর দুটো কাজ যদি একসাথে করতে চাই তাহলে দুটোর কম্বাইন যে আইকনটা আছে এটাকে আমাকে ক্লিক করতে হবে। আসলে এই ফাইলটা আমাদের কি করা উচিত ছিল, সেভ দেওয়া উচিত ছিল আগে। তো সেভ দেওয়ার জন্য আমাদের সি প্রোগ্রামিং একটা ফোল্ডার করে নিছি। তো প্রথমটাকে আমরা একটা নাম দিয়ে দিই ক্লাস 1। এটা সেভ হয়ে যাচ্ছে এবং আমাদের ফাইলটা সব ঠিক থাকলে রান হবে যথার্থভাবে। তো ওকে, আমাদের ফাইলটা রান হয়ে গেছে। দেখেন এখানে যে জিনিসটা শো করছে প্রসেস টার্মিনেটেড, জিরো এরর্স, অর্থাৎ কোনো এরর নেই। এরর থাকলে এটা শো করতো না। আর আমাদের এটা রান হয়ে ওয়েলকাম টু ফার্স্ট ক্লাস অফ ICT ইউজিং সি যে লেখাটা আমরা শো করতে চেয়েছিলাম সেটা শো করেছে। এই দুটো লাইন বাই ডিফল্ট এই প্রোগ্রামিংয়ের ইয়েতে চলে আসবে। এটা আমাদের এখন খুব বেশি বোঝার দরকার নেই। ফার্দার আমরা যখন অ্যাডভান্স লেভেলে কাজ করবো তখন সব জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সটের পরের ধাপ নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।